ঝরছে, হীরা মুক্তা ঝরে পড়ছে। বকুলের চিৎকার শুনে মুকুল সেখানে পৌঁছে যায় এবং বকুলের হীরে মুক্ত দেখে সে অবাক হয়ে গেল। এত হীরে মুক্ত বকুল ভাই! তারপর বকুল ও মুকুল দুজনে মিলে ধান থেকে সব হীরে মুক্ত আলাদা করে নিল। এত দামি দামি হীরা মুক্তা দেখে দুজনে অনেক খুশি হয়ে গেল। আজকে আমি অনেক খুশি মুকুল ভাই, তুমিও কিছু।